হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে ব্লগটি শুরু করেছিলাম সকাল 10টা থেকে। তো সকালবেলা আমি বারান্দায় আসলাম, এসে দেখি যে নিচে মুরগিওয়ালা যে গাড়িটা নিয়ে আসে মুরগি নিয়ে উনি আছেন। তো ভাবলাম যে আমার বাসায় মুরগি শেষ, তো মুরগি লাগবে। তো ওনাকে বললাম 2টা মুরগি ওজন দিয়ে। তো মুরগিগুলা নিয়ে আমি খালাকে নিচে পাঠিয়ে দিলাম নিয়ে আসার জন্য। তারপর আমি তো বাসায় ভিতরে চলে আসলাম। এসে দেখি যে একটু গাছগুলো দেখছিলাম, দেখি যে উপরের পাতাগুলো একটু কেমন যেন মরে যাচ্ছিলো। তো নিচে আবার নতুন পাতা গজাচ্ছে। তো ভাবলাম যে মরা পাতাগুলো একটু কেটে দিই। কেটে দিলাম। তারপরে আবার বাসায় এসে বাসার যে গাছগুলো হলো পানিগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। আরেকটা গাছে পানি দিয়ে দিলাম, দিয়ে কিচেনে যাব। আপনাদের সাথে আজকে আমি একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি মজা পাবেন, ভালো লাগবে। চিকেন ফ্রাই তো আমরা অনেকভাবেই করে থাকি, তো আমার কাছে এইভাবে ফ্রাইটা করলে দেখা যায় যে ভালো লাগে বেশি, বাচ্চারাও অনেক মজা পায়। তো এখানে প্রায় 1 কেজির মতো চিকেন নিলাম, আর 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, তারপরে দিব 2 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ দিব ওয়েস্টার সস, হাফ চা চামচ দিলাম গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ দিব চিনি, 1 চামচ পরিমাণ দিব লেবুর রস। মেরিনেট করার সময় আপনারা কাঁচামরিচ বাটা দিতে পারেন। আমি যেহেতু আমার বাচ্চাদের জন্য করছি, ওরা ঝাল খেতে পারে না, সেই জন্য আমি এখানে কাঁচামরিচ বাটাটা দিব না। পরে আমি একটু গুঁড়ামরিচ অ্যাড করব যখন আমি এটা একটু চুলায় রান্না করব তখন। এখন আমি এটা রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। তারপর আমি চিকেন ফ্রাইটা করার জন্য যে ব্যাটারটা লাগে ওইটা আমি রেডি করে রাখবো। এখানে আমি হাফ কাপ নিলাম ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ নিলাম সয়া সস, আর দিব পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, একটু চিনি দিলাম হাফ চা চামচের মতো। তারপরে আমি পানি দিয়ে আর মরিচের গুঁড়া দিব, দিয়ে আমি ব্যাটারটা রেডি করে এটা রেখে দিব। আর আমার চিকেনটা ম্যারিনেট হতে হতে আমি দুপুরের রান্নাটাও করে ফেলবো। এখানে আমি ইলিশ মাছ নিলাম ভুনা করার জন্য, আর ইলিশ মাছের যে লেজটা ভাবলাম যে একটু ভর্তা করব, তো একটা লেজ যেহেতু সেই জন্য আমি একটা মাছের পিস দিয়ে দিলাম। আসলে এমনি করে আমাদের জীবন থেকে আমাদের সংসারের কাজকর্মকে ভালোবেসে কাজ করতে করতে আসলে একটা একটা করে দিন চলে যায়, এভাবেই চলে যাবে দিনগুলো। সংসারের কাজগুলোকে আসলে ভালোবেসে করলে অত খারাপ লাগে না, মানে বিরক্তিটা আসে না। নিজের জন্য সময় বের করে নিজেকে সময় দিয়ে সুন্দরভাবে গুছিয়ে কাজ করলে আসলে কোনো কাজই ঝামেলা মনে হয় না। এই তো আমার ইলিশ মাছ ভুনাটাও হয়ে গেল। এখন আমি যে লেজের ভর্তাটা করব ওটার জন্য আমি লেজটাও ভাজি করে নেব, আর সাথে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। প্রতিদিনের মতো সবাইকে একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটি লাইক দিয়ে দেখবেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওখানে আমি লেজটা ভেজে আবার রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি অন্য রান্নাগুলো শেষ করে ফেলবো। একটু চিংড়ি মাছ দিয়ে এই তো করলা ভাজি করছি, এটাও আমার খুব ভালো লাগে। তারপর আবার আমি চলে আসলাম যে মাছটা একটু বেছে নেই, ওই করলা ভাজিটাও হয়ে গিয়েছে। আমি হচ্ছে হাতে একটা প্লাস্টিকের ব্যাগটা একটু পেঁচিয়ে নিলাম। আমার যে গ্লাভসগুলো, আমার বাচ্চাটা গ্লাভস দিয়ে এত খেলে সব গ্লাভসগুলো শুধু শুধু নষ্ট করে ফেলে। তো হাতে মরিচের ঝালটা লাগবে, সেই জন্য আমি নতুন এই কাগজগুলো আমার বাসায় থাকে, অনেকগুলো কাগজ থাকে, তো নতুন কাগজটাই হাতে পেঁচিয়ে তারপর আমি ভর্তাটা বানালাম। যেহেতু আমার ছোট্ট বেবি আছে, ওকে আমি গোসল করাবো, ওকে লোশন টোশন লাগাবো, ওর গায়েও যেন ঝালটা না লাগে, সেই জন্য একটা কাগজ পেঁচিয়ে নিলাম। তারপর ভর্তাটা বানিয়ে আমি হচ্ছে ওই যে ম্যারিনেট করা মাংসটা ওইটা আমি চুলায় দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। তারপর হচ্ছে মাংস থেকে যে পানিটা বের হয়ে আসবে, এটা যখন শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তারপরে আমি চিকেন ফ্রাইটা করব। এটা এভাবে করলে হয় কি, চিকেনটা একদম আগে থেকেই সিদ্ধ হওয়া থাকে, মানে কুক করা থাকে, তো বেশিক্ষণ ভাজতে হয় না, অনেক তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর নয়তো কাঁচা মাংসটা যদি আমরা ফ্রাই করি তাহলে দেখা যায় অনেকক্ষণ ধরে ভাজতে হয়, আর উপরটা অনেক সময় দেখা যায় যে একদম পুড়ে যায়। একদম অনেক ডুবো তেলে না ভাজলে ভিতরটা ভালো করে সিদ্ধ হয় না। তো অনেকভাবেই আসলে চিকেন ফ্রাই করা যায়, আমিও করি, তো এটা আমার একটা ওয়ে, এটা ভালো লাগে এভাবে করলে। একবার করে দেখবেন, ট্রাই করবেন, ভালো লাগবে। উপরটা একদম অনেক ক্রাঞ্চি হয়েছিল, সেটাই আমি দেখছিলাম। এই তো আমার রান্নাগুলো হয়ে গিয়েছে। তো আমি যখন রান্না করছিলাম তখন আমার এসি সার্ভিসিং করার জন্য লোক আসছিল। তো আমার এই তো ছেলের রুম কী অবস্থা, এলোমেলো, ওর রুমটা হয়ে গেছে আর আমার রুমটা প্রায় শেষ। তো এখন এগুলো গুছিয়ে নেব, তারপর শাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করব। এই তো আমি আমার ছেলের রুমটা গুছিয়ে নিলাম। তো কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার রুমটাতে আমি এখন যাব, আমার রুমটাও গুছিয়ে নেব। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরাও যেন ভালো থাকি।